উৎসবের রং লাল হলুদ। এতদিনের না পাওয়া বড় ক্লাবের ট্রফি খরা, এই ব্যর্থতা কেটে গিয়েছে। সোনালি রোদ্দুর উঠেছে ইস্টবেঙ্গলে। 12 বছর আগে শেষ সর্বভারতীয় ট্রফিতে খেতাব পাওয়া, তারপর দীর্ঘ ব্যর্থতা। গঙ্গা দিয়ে বহু জল গড়িয়ে গিয়েছে। আই লিগেও চ্যাম্পিয়ন হতে পারেনি ইস্টবেঙ্গল। কত বড় ক্লাব, তাদের বছর 3 আগে শতবর্ষ হয়ে গিয়েছে। সেই সময়ও সাফল্যের এমন ঝলকানি দেখা যায়নি। সমর্থকরা কাঁদতেন, নিভৃতে চোখের জল মুছতেন, হাহাকার করে উঠত বুক, যন্ত্রণা বয়ে বেরিয়েছেন। মোহনবাগান সাফল্য পেয়েছে, শুধু তাকিয়ে দেখেছে লাল হলুদ। সেই কষ্ট মিটল এবার সুপার কাপে চ্যাম্পিয়ন হয়ে। কলিঙ্গ যুদ্ধে শেষ হাসি কার্লোস কুয়াদ্রাতের দলের। স্প্যানিশ কোচ বলছেনও এই শুরু, এখনো সমর্থকদের স্বপ্ন দেখাবো। তিনি জানিয়েছেনও, ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন করতে আমার মাথা চুল পেকে গিয়েছে। ইস্টবেঙ্গলকে স্বপ্ন দেখাচ্ছেন বিদেশি কোচ। দলের বিদেশি তারকারা ঝলমল করছেন। পাশাপাশি নন্দকুমার, সৌভিকরাও দুটি ছড়িয়েছেন। লাল হলুদ উৎসবে সমর্থকরা মাতোয়ারা। উচ্ছ্বাসের পারদ এমনভাবে চড়েছে, দমদম বিমানবন্দর থেকে ক্লাব তাঁবুতে আসতেই লেগে গিয়েছে 3 ঘন্টা। লাল হলুদ মাঠে সমর্থকদের বন্যা। হাজার জোনাকির মতো আলো সারা মাঠে রোশনাই এনে দিয়েছিল। প্রশাসনিক দুর্বলতা ছিল, কিন্তু সব ব্যর্থতা উধাও আবেগের অনাবিল স্রোতে। 8 থেকে 80 ভিড় ইস্টবেঙ্গল মাঠে। দাদুর কোলে নাতি, বাবার হাত ধরে হাজির ফুটফুটে মেয়েও। পড়ুয়া ছাত্রছাত্রীরা কলেজের পরে মাঠে ভিড় জমিয়েছেন, সবটাই ক্লাবকে ভালোবেসে। এত দিনের অপেক্ষা অবশেষে সার্থক। সুপার কাপে দলের খেলার মধ্যে ছিল দারুণ সমঝোতা। আগের ডার্বিতে জয়, তারপর ফাইনাল ম্যাচে ওড়িশা এফসিকে তাদের ঘরের মাঠে দাপটে হারানো। টানটান ম্যাচে শেষ হাসি। কোচের কৌশল বন্দিত হয়েছে সর্বত্র। দলের রিজার্ভ বেঞ্চ তৈরি। মাঝ মাঠে অসংখ্য পাস খেলছে দল। অ্যাটাকিং থার্ডে বন্যার জলের মতো আক্রমণ হচ্ছে। কোচ কার্লোসকে দীর্ঘমেয়াদী চুক্তিতে রেখে দেওয়ার ভাবনা শুরু। ক্লাব মাঠে ইমামির আধিকারিকদের সঙ্গে কর্তাদের ভালোবাসার মেলবন্ধন। ইমামির আদিত্য আগরওয়াল, মনীষ গোয়েঙ্কা, মহাশ্বেতা সেনরা যেমন ছিলেন, তেমনি ক্লাবের দেবব্রত সরকার, প্রণব দাশগুপ্তদের মধ্যেও আরও ভালো দল গড়ার অঙ্গীকার। আগামী দিনে যে আরও শক্তিশালী ইস্টবেঙ্গল আত্মপ্রকাশ করবে, তাই এই উৎসবের আবহের মধ্যেই বার্তা যাচ্ছে সমর্থকদের কাছে। সব মিলিয়ে ইস্টবেঙ্গল চেনা ছন্দে, চেনা মেজাজে। দ্য ওয়ার্ল্ড ব্যুরো।